নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন, ভালো থাকেন। ঠিক আছে, একদম নতুন রেসিপি, দেখতে থাকুন। আদা জিরে বাটা, এখন এটা আমরা
পেস্টটা এখন আমরা মিক্সচার করে নেব। আপনারা কত সুন্দর কালার, ব্রেডটা দেখতে পাচ্ছেন। এবার আমরা পেস্টটা দিয়ে দেবো, ঠিক আছে? টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। রান্না শিখে গেছি। পরিমাণ মতো আগে দেওয়া হয়ে গেছে, এটা শুধু পেস্টের জন্য দেওয়া হচ্ছে। মাংসগুলো ভাজা মাংস দিয়ে দিচ্ছি আমরা। দিয়ে দেবো সেই গামলা চিকেন, যেটা কষিয়ে রাখছিলাম কিছুক্ষণ আগে, আদা কষা হয়েছিল। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চারিদিক ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর এর পরের রেসিপিটা
ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ। আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।